গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল একজন মানুষকে সবাইকে স্বাগত জানাই। আমি মানুষকে সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে, মোটামুটি আছি, তোমাদের আশীর্বাদে চলছে। তো আমি আবার একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি, কফ চ্যালেঞ্জ, ঠিক আছে? তো চলো, এটা বেশিক্ষণ করছি না, 2 থেকে 3 মিনিট, বড় যে 5 মিনিট করতে পারি, কারণ বড্ড কষ্ট হয়, শিরাইতে চাপ পড়ে। যেহেতু তোমরা বারবার রিকোয়েস্ট করছো যদি কফ চ্যালেঞ্জ আর নোজ ব্রোয়িং করতে গিয়ে আমার সব ভিডিও, মানে অনেক ভিডিও হচ্ছে ফেসবুক থেকে রিমুভ করে দিয়েছে। দেখি ওটা আছে কিনা নোজ ব্রোয়িং, যদি থাকে তো অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসবো, ঠিক আছে? কারণ হচ্ছে এই রিকোয়েস্ট ভিডিও করেছিলাম, রিকোয়েস্ট ভিডিও সব ডিলিট করে দিচ্ছে, করে দিয়ে আমার ওয়াচ টাইম পুরো কেটে মানে শেষ করে দিচ্ছে, বুঝতে? তো চলো, বেশি বকবক না করে ভিডিওটা শুরু করে দিই, ঠিক আছে? তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাস্টের শেষে বলছি, ঠিক আছে? তো চলো, চোখ থেকে জল বেরিয়ে আসে বন্ধুরা, খুব কষ্ট হয়। এবার একটু করে ব্লগ ভিডিও আনবো। ব্লগ ভিডিওর সাথে চ্যালেঞ্জ ভিডিও থাকবে, ঠিক আছে? অবশ্যই তোমরা দেখো, কিন্তু ভালো লাগবে তোমাদের।
রিয়েল কপ চ্যানেল নিয়ে আসবো তোমাদের কাছে। বমিয়েছে যা। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। পাশের চ্যানেলটা, পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।